কেমন হয়েছে সেটা একবার বলে দাও। মানে এই আলমারিটা রীতিমতো একটা আলমারি, দেখো কি কি আছে এর মধ্যে, রীতিমতো এটা আলমারি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইন্ডিয়ান হোম মেকার মৌটুসি। তো আজকে হচ্ছে শনিবার সকাল 6টা বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর ব্লগটা শুরু করার প্রথমেই তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা আর ধন্যবাদ ব্লগটা দেখতে আসার জন্য। আর বড়োদেরকে প্রণাম জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। চলো, তো আজকে সকালের বেলায় তো উঠে পড়েছে, ব্লগটা শুরু করে দিয়েছে। আর বাচ্চারা এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি আপাতত এখন মোটামুটি ভালোই আছি, আমার পায়ে ব্যথাও একটু কমেছে। তোমরা সবাই অনেকে ব্লগে কমেন্ট করেছো, দিদি ভাই তোমার পায়ে ব্যথা কেমন আছে? হ্যাঁ, একদম আমার পায়ে ব্যথা এখন ভালো আছে। আর তোমরা সবাই যেরকম করে জিজ্ঞাসা করো, আমার সত্যি খুবই ভালো লাগে। তোমাদের কি বলবো, অনেক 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 ধন্যবাদ। আর চলো, আজকে আমি সারাদিন তাহলে কী কী করছি শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমরা থাকো সারাদিন আমার সাথে। তখন নিচে যাবো, আর নিচে গিয়ে ফার্স্টেই রান্নাবান্না শুরু করব। আমার দিনের প্রথমটা তো তোমরা জানোই রান্নাবান্না দিয়ে শুরু হয়। তো চলো নিচে যাই। তো কিচেনে নেমে এসেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আটা তো মাখাই থেকে ফ্রিজে, তাই জন্য আর এখন তো মাখতে হয়নি। এদিকে রুটি হচ্ছে আর এদিকে হচ্ছে আলু, ভেন্ডি আর পেঁয়াজ দিয়ে একসাথে ভাজা। এটা খুবই ভালো লাগে খেতে। তো এটা একবারে ভেজে রাখছি, জানি না কে কী খাবে রুটি দিয়ে। আমার টোটাল রান্না এখনই করে নিচ্ছি, যার যেটা ইচ্ছা হবে সে সেটা খেয়ে নেবে রুটি দিয়ে। আর নীল বলেছে ও তো রুটি খাবেই না, ও রুটি খায় না, খেতে চায় না, হয় ভাত খাবে, নাহলে লুচি, নাহলে পরোটা। তো আজকে বলেছে রুটি খাবে না, ভাতও খাবে না, ও পরোটা খাবে। তাই জন্য ওর জন্য দুটো পরোটা করছি, অনলি দুটো পরোটা করছি। আর আমাদের জন্য সবার জন্য রুটি করেছি, তিনজনের জন্য। আর যাই হোক, রুটি পরোটা সব হয়ে গেছে, এখন রান্না শুরু করে দিয়েছি একেবারেই। করছি আজকে ডিম করব, আজকে ডিম করব দিয়ে। এবার আমার জন্য হচ্ছে আস্ত ডিম রান্না করছি। আর মামা আমার নীল তো আস্ত ডিম তরকারিতে দিলে খেতে যায় না, তাই ওদের জন্য অমলেট করে করব। আর অমলেটগুলো ভেজে নেবো। এইদিকে তো তরকারিটা বসিয়ে দিয়েছি, ওইদিকে তরকারি হতে থাক, আর ততক্ষণে আমি অমলেটগুলো ভেজে নিই আর কি, জানো তো, তার কি সুবিধা হবে, টাইমটা সেভ হয়ে যাবে। তো এইখানে অমলেটগুলো সব ভেজে নেব, তারপরে ওইখানে তরকারির মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আর কি। তো এখানে এই যে 3টে অমলেট ভাজা হয়ে গেছে, আরেকটা অমলেট ভাজবো, তারপরে সবকটা একসাথে তরকারির মধ্যে দিয়ে দেবো। তো চলো, আর আজকে রান্না করেছিলাম হচ্ছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত। তো পোস্ত করেছিলাম, আর আজকে তাই ভাবলাম আমি রুটিটা ঝিঙে আলু পোস্ত দিয়েই খাই। তো ঝিঙে আলু পোস্ত দিয়ে রুটিটা খাবো। আর তারপরে বাচ্চাদের তো অলরেডি খেতে দেওয়া হয়েই গেছে। আর এই দেখো, এবার চলে এসেছি ছাদের ওপরে, আর হাতে রয়েছে বালতি। বুঝতেই পারছো, কাছাকাছি করাও হয়ে গেছে। তো ভাবলাম যে ব্রেকফাস্টটা করে ঘর বাড়ি পরিষ্কার করে হয়ে গেল, তারপরে ভাবলাম যে চলো স্নান করার আগে কাপড়গুলো কেচে আর ছাদে মেলে দিই, কারণ যা রোদ্দুর, আগের থেকে মেলে দেওয়াই ভালো। তো বন্ধুরা, স্নান করে পুজো করা হয়ে গেছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর শোনাই, নীলের ম্যাথ স্যার চলে গেছে, দেখো এখন রেস্ট হচ্ছে। আজকে তো কি আছে, গিটার। তা যাও প্র্যাকটিসটা করো একটু, নিয়ে এসো, যাও উপর ঘর থেকে নিয়ে এসো। তো নীল এখন গিটার প্র্যাকটিস করবে। আর আমি হচ্ছে ওই দেখো ফ্রিজটা খুলে রেখেছি, ওটাকে এখন পরিষ্কার করতে হবে। আপাতত এখন দেব এখনও আসেনি অফিস থেকে, তো ভাবলাম আর বসে বসে কী করবো। চলো, এই ফ্রিজ মানে এই আলমারিটা রীতিমতো একটা আলমারি, দেখো কী কী আছে এর মধ্যে, রীতিমতো এটা আলমারি। এটাকে এখন ফ্রিজে পরিণত করে নিই, কারণ বোর্ড লাগানো হয়ে গেছে, বাড়িতে এসে চালু করে দেবে। তো বলে গেছে এটা পরিষ্কার করতে। তো চলো, আগে তো নীলের খাবারটা বার করি।
নীল সোনার দেখো পুরো ডাব্বাটা ভর্তি করে ফেলেছে শুধু নীল সোনার খাবারে। চলে এসেছো? এই দেখো আমাদের নীল সোনা চলে এসেছে। গিটার পিছে করে যাও, গিয়ে প্র্যাকটিস করে যাও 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 যাও। নীলের থেকে গিটার বড় হয়ে গেছে। এখানে দেখো সব কিছু আছে, পুরো মুদিখানা দোকান হয়ে গেছে এটা। তো যাই হোক, আর বক বক না করে তাড়াতাড়ি সাফ করে ফেলি। বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:30। মাম্মাম টিউশন চলে গেল। আমি দরজাটা বন্ধ করে আর ভিডিওটা অন করলাম। তো মাম্মাম টিউশন চলে গেল। মাম্মাম আমাকে বলছিল যে তুমি নিয়ে চলো, কিন্তু আমার আর ভালো লাগলো না গো। এই যে বাড়ি সারাদিন কাজকর্ম করতে হয়, আর আজকে স্যাটারডে। দেব যেহেতু চলে এসছে, ওই যে বলে না ঘোড়া দেখলে ফোড়া হয়, সেই জন্য দেব বাড়িতে চলে এসেছে। আর তাই জন্য বলছে প্লিজ তুমি নিয়ে যাও, আমার আর ভালো লাগছে না। তো দেব বারবার করে বলছিল যে যাও যাও, তোমার একটু ঘোরা হয়ে যাবে, বাইরে বেরোনো হয়ে যাবে। ওই ঘোড়া আর এই ঘোড়া এক হলো বলো? দূর, আমি তো আর যাইনি তাই জন্যে। তো আজকে আমি আর নিয়ে গেলাম না মাম্মামকে টিউশনে। দেব নিয়ে গেছে, আর দেব একবারে সেই নিয়ে তারপর আসবেন। তো আমি খেয়ে তারপর ওকে চা করে দিলাম, তাড়াহুড়ো করে চাটা করে দিয়েছি। চা বিস্কিট খেয়ে চলে গেছে, কারণ দেব চা খেতে প্রচণ্ড ভালোবাসে, চা না হলে ওর চলবে না। তো তারপর চলে গেছে, আর এখন আসবে না। ও একবারে ওখানে ইভিনিং ওয়াক করবে, ওখানে একটু বসে থাকবে, প্ল্যাটফর্মে গিয়ে বসে থাকবে। কারণ প্ল্যাটফর্মে না প্রচণ্ড হাওয়া হয়, আর ওখানে অনেকে ইভিনিং ওয়াক করতে যায়। তো ওখানে যাবে, ওখানে গিয়ে বসে থাকবে, তারপর একবার মামামকে নিয়ে আসবে। আর আমি এখন কি করব? এখন আমি করব হচ্ছে, চলো ভিতরে যাই। আমি ভেতর ঘরে যাই। এটা লাইটটা বন্ধ করে দিলাম। তো আমি চলে এসেছি হচ্ছে কিচেনে। এখন একটু কাজ আছে। কিচেনে কাজ বলতে নীলের একটা আবদার এখন পূরণ করতে হবে, সেই জন্য আরও আর কি যাওয়া হলো না। মানে গেলাম না মাম্মামকে টিউশন দিতে, কারণ সন্ধে দেখিয়ে এই নিচে নেমেছি। এই গরমের মধ্যে না একবার ওপরে ওঠা আর নিচে নামা করতে করতে মানে আরও গরমে যেন হাঁপিয়ে যায়, কী আর বলবো। আর রাতও হয়ে যাচ্ছে। তো রাত্রিবেলাতে দেরি করে যদি ওকে ওটা বানিয়ে দিই, তাহলে আর ডিনার আর কিছু খাবে না, ওটা খেয়েই শুয়ে পড়বে। আর এমনিতেই তো এই এক গাল দু গাল একটু করে ভাত খায়, জানো তো। আমাকে এখন চিকেন পকোড়া করে দিতে হবে আজকে। তো যাই হোক, চিকেন এনে ম্যারিনেট করে রেখে দেওয়া হয়ে গেছে। আজকে বললাম কি এত গরমে আর ভালো লাগছে না, আর খুব টায়ার্ড হয়ে গেছে আজকে আর পকোড়া করবো না, রেখে দিচ্ছি ফ্রিজে, কালকে করবো। হবে না, বলছে এক্ষুনি করে দিতে হবে। তো যাই হোক, এখন নীল আছে ওপর ঘরে টিভি দেখছে। তো চলো পকোড়াগুলো বানাই। খুব গরম পড়েছে আজকে, প্রচণ্ড গরম, একদম ঘেমে, ফ্যানের তলায় আছি তাও ঘেমে চান হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়েও গেছে। আর এই যে মাংস, চিকেনটা সকালে আনা হয়েছে, ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়ো দুটো আছে, দুটো মিক্স করে নিয়েছি। তো চলো ঝটপট করে এবার বানিয়ে ফেলা যাক। চামচ দিয়ে হবে না, হাত দিয়েই করে দিই। হাতের মতন কাজ আর কিছুতেই হয় না, বুঝেছো বন্ধুরা? হাতের মতন সুন্দর কাজ আর কিচ্ছুতে হবে না।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও। দেখো পাকোড়ার গন্ধে নীল ওপর থেকে চলে এসেছে। পাকোড়া খাওয়ার এত নেশা, এত ভালোবাসে পাকোড়া খেতে কি বলবো। এখনো হয়নি তো, একটু টাইম লাগবে, দাঁড়াও। নীল এত ভালোবাসে পাকোড়া খেতে কি বলবো, তোমরা জানবে, মানে তোমরা বুঝতে পারছো না। নীল এত ভালোবাসে, যদি বিয়ে বাড়িতে যায় না, বিয়ে বাড়িতে গিয়ে শুধু আইসক্রিম আর পাকোড়া এই দুটো খায়, আর কিচ্ছু খায় না। আর মামাম তো পড়তে চলে গেল, মামামের জন্য রেখে দেবো, এসে একটু গরম করে খেয়ে নেবে, কারণ এখনই ভেজে রাখবো, আবার ভাজা মুশকিল। হ্যাঁ সব কটা নিয়ে নাও। কেমন হয়েছে সেটা একবার বলে দাও। বলার শব্দ নেই। শব্দ নেই? আর এই লুকসগুলো দেখ সোনাই, পুরো কিন্তু কেএফসি কে পুরো হার মানাচ্ছে, একটু দেখে। হ্যাঁ কিপস এই জায়গায় পুরো কেএফসি চিকেন হয়ে গেছে না, যা কেএফসি চিকেন ফ্রাই। টেস্টি হয়েছে কি আরেকবার বলে দাও। তো পাকোড়া ভাজা আমার কমপ্লিট। আর এই যে কটা হচ্ছে, কটা হচ্ছে মামামের জন্য আর রেখে দেবো। আর যদি দেবে সে খায় তো খাবে, ওর কোনো ঠিক নেই। ও অত তেলে ভাজা সব অত ভালোবাসে না, যাই হোক, কিন্তু অনেকগুলোই আছে, মাম্মা আমার দেব খেয়ে নেবে। আপাতত এখন আমি গিয়ে একটু মোবাইল দেখবো, মানে ইউটিউব ভিডিওগুলো দেখবো, আর একটু বসে থাকবো, এটা তো কোনো কাজ নেই। আর ডিনারে রুটি, এখনও রুটি তরকারি বানাতে হবে, কিন্তু মাত্র এখন বাজে 8টা। এত তাড়াতাড়ি আমাদের বাড়িতে ডিনার করি না, কারণ দেব তো ঠান্ডা ঠান্ডা রুটি খেতে একদম ভালোবাসে না, তোমরা সবাই জানো, অনেকবার বলেছি তোমাদেরকে। তো যাই হোক, এখন বসে বসে একটু ভিডিও দেখি। আর এই দেখো এখানে অনেকগুলো পাকোড়া আছে, তো মাম্মা আমার দেব এসে খেয়ে রেখে দিচ্ছে। তো নীল তো একদম মানে বানানোর সাথে সাথে গরম গরম পাকোড়া নিয়ে গিয়ে টিভি দেখছে। ওর সেই গপু, ওর ফেভারিট এখন কার্টুন হচ্ছে গপু, সেই গপু দেখছে, আর পাকোড়া নিয়ে গিয়ে পুরো গরম গরমই। এই বাবা উল্টে যাচ্ছে দেখো। তো নীলের তো গরম গরম পাকোড়া খাওয়া হয়ে গেছে। আর এই যে আমার জন্য 4টে নিয়েছি, কারণ আমুড়ি খেয়েছি, পেটে জায়গা নেই, তাও চিকেন পাকোড়া লোভ সামলাতে পারছি না, 4টে নিয়েছি। চলো নিজে বানিয়েছি, একটু খেয়ে দেখবো না কেমন হয়েছে। মানে চিকেন পকোড়া সত্যি সত্যি খুবই ভালো লাগে। আর চিকেন পাকোড়ার সঙ্গে এই যে সসটা নিয়েছি, এটা হচ্ছে ম্যাগি রিচ টমেটো, দারুণ সসটা না, খুবই দারুণ। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর লাইক অ্যান্ড কমেন্ট করতে যেন ভুলো না। আমার সাথে দেখো, আমাকে সাপোর্ট করো। লাভ ইউ অল, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।